তিস্তার জলস্রোত বেড়ে যাওয়ার কারণে যেভাবে এখনো পর্যন্ত প্রায় 23 জন নিখোঁজ রয়েছে, 30 জন, খুবই দুর্ভাগ্যজনক। মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই সরকারি আমলা সহ রাজ্যের মন্ত্রিসভার সদস্যদের সেখানে পাঠিয়েছেন, বিশেষ করে পশ্চিম মেদিনীপুরের একাধিক জায়গা, এবং সেচ মন্ত্রী পার্থ ভৌমিক কালকে শিলিগুড়িতে যাচ্ছে সরেজমিনে নিজে তদারকি করতে এবং পরিস্থিতির পরিদর্শন করতে, এবং সরকারের তরফ থেকে যে প্রিকশনারি মেজারগুলো নেওয়া উচিত সরকার ইতিমধ্যেই মিশন মোডে কাজ শুরু করেছে।